হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আফরিন আছি আপনাদের সাথে। আমি আজকে নিয়ে এসেছি একটা ডায়েট ব্রেকফাস্ট রেসিপি। যারা ডায়েট করতে চাচ্ছেন বাট সকালে নাস্তায় কী খাবেন বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য আমার আজকের এই রেসিপি। তো চলুন দর্শক, রেসিপিটি কীভাবে তৈরি করতে হয় দেখে নিই। রান্নাটি করার জন্য কোনো পরিমাণ সয়াবিন তেল ইউজ করা যাবে না। আমি এখানে বাটার নিয়েছি। তো এই বাটারটা একদম সামান্য পরিমাণ নিয়ে নিতে হবে। বাটারটি গলে ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। যখন বাটারটি পুরোটি গলে যাবে তখন আমি সবজিগুলো এক এক করে দিয়ে দিব। এখানে আমার লাগছে ব্রোকলি, ক্যাপসিকাম আর গাজর। আপনি আপনার পছন্দ মতো সবজিও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি এক এক করে আমার পছন্দ মতো সবজিগুলো সাজিয়ে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো সবজিগুলো সাজিয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো সবজিগুলো আমি 2 থেকে 3 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 2-3 মিনিট পর সেদ্ধ হয়ে গেলে সবজির ঢাকনাটা উঠিয়ে নিতে হবে। তো দেখুন, একটা হালকা একটু ব্রাউন কালার চলে এসেছে। তো এই পর্যায়ে আমি একটা ডিম ছেড়ে দিচ্ছি উপরে। তো এই ডিমটা আমি শুধুই বয়েল করে খেতে পারতাম, বাট যেহেতু আমি একটা ডিমের সাথে কিছু সবজি খেলে আমার প্রোটিনের চাহিদাও পূরণ হবে, সে কারণে আমি এখানে একটা ডিম আর কিছু সবজি নিয়ে নিয়েছি। তাতে আমি হালকা লবণ আর গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি। আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো এই পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখানে আমি 2 থেকে 3 মিনিটের মতো রান্না করব, জাস্ট ডিমটা হালকা একটু বয়েল করতে দেওয়ার জন্য। তো সবজিগুলো এগুলো কাঁচাই খাওয়া যায়, বেশি সেদ্ধ হওয়ার কোনো দরকার নেই। তো এই পর্যায়ে আমি আমার ডিমটা হয়ে গেছে, আমি জাস্ট উঠিয়ে নিচ্ছি। তো দর্শক দেখলেন তো কত সহজেই কিন্তু একটা খুব ভালো স্বাদের এবং খুব উপকরণীয় একটা ব্রেকফাস্ট রেসিপি তৈরি করে ফেলা যায়, যেখানে আপনি আপনার সকল প্রোটিন, আপনার ভিটামিনের চাহিদাগুলো পূরণ হয়ে গেল, আর আপনার খেতেও খুব খারাপ লাগলো না। তো আমি এখন নাস্তা করব, বাইরের প্রকৃতি দেখব আর নাস্তা করব। তো দর্শক, অনেকেই আছেন আপনাদের মধ্যে যারা ব্রোকলি খেতে পারেন না, বাট ব্রোকলি কিন্তু ডায়েটের জন্য খুবই ভালো একটা ভেজিটেবল। তো যারা ব্রোকলি পছন্দ করেন না তারা কিন্তু আমার মতো চাইলে এইভাবে করে খেতে পারেন। তো আশা করছি এই রেসিপিটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো দর্শক, যদি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।